খেয়ে দিয়ে অন্য ঘরে ঘুমিয়ে গেল। কি নিয়ে এলো সেটা তো আমাকে দেখতেই হবে। রাখলো কোথায়? এই যে নিয়ে এলো। এটাই তো নিয়ে এলো। বাবা, এটা তো পুরো সিল করা। মা তো বকবে, দেখে নিলে তো বকে দেবে। মা চলে আসলে মাকে এরকম করে দিয়ে দেবো। এর থেকে পিছু পিছু বলে অন্য কিছু হয়ে যাবে। এ বাবা, এটা তো ভ্যাকুম ক্লিনার। তো মা কেন বললো ধরতে না? মা তাহলে মার ঘর পরিষ্কার করার জন্য এটা নিয়ে এসেছে। আমি আমার মার ঘর পরিষ্কার করে দেব, মা কত খুশি হয়ে যাবে। তুমি আজকে রাতে আসবে? বিরিয়ানি আনবে, বিরিয়ানি তুমি আমি মিলে খাওয়া যাবে। রাখো তো, রাখো রাখো তো, রাখো। বুলটি তো বলেছিল বড় মা খেয়ে ঘুমিয়ে গেলে বুলটি দিকে খবর দিতে। তার জন্য বুলটি দিয়ে আমাকে একটা লিপস্টিক দেবে। এই যে তো বড় মা কোথায়? বড় মা কি
রোজ ওই একই কাণ্ড। বড় মা, তুমি এখনো ঘুমাওনি? বুলি দিদি বলেছিল তুমি ঘুমিয়ে বলে বুলি দিকে খবর দিতে, সেখানে বুলি দিয়ে ওকে লিপস্টিক দেবে। হ্যাঁ মানে? চলো চলো বড় মা, তুমি ঘুমিয়ে পড়বে, চলো। আমি ঘুমিয়ে গেলে খবর দিতে হবে? এত রাত্রেবেলা লিপস্টিক? ব্যাপারখানা তো ঠিক মনে হচ্ছে না। ওই আবার কোন কাণ্ড না ঘটিয়ে বসে এই বুলটি। চলছে না কেন? খারাপ হয়ে গেল। মা বলেছিল ধরতে না, এই কারণে। ওই আমি ঠিকই ধরেছি। হ্যাঁ, আমি জানতাম। এই বারবার করে বলেছিলাম ওই হাত দিতে না। ওই মল্লিকা ঠিক বললো বলে এই কারণে আমি এই ঘুম পাড়ানোর ধান্দা। হায় কপাল! হ্যাঁ, এত দামি জিনিসটা ওই দিল নষ্ট করে।